হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। এখনকার আমাদের মাঝে আছে বেলুন আর হলো চানাচুর। যে কম সময়ের মধ্যে বেলুন মানে ফুলায়া ফাটাইতে পারবো সে মারি খাবো, আর যে যার বেশি কম পারবো তার সব ফুলায়া ফাটাইতে পারলে কম সময়ে পারলে পাবো এটা, আর না না যদি ফাটাইতে পারে তাইলে হবে শাস্তি পুরস্কার। শুরু করা যাক। এত বেশি কথা ওকে তো গায়ে শুরু করা যাক। প্রথমে কাউসার ভাই, আপনারা খেলাটা এনজয় করেন। দেখো তোমার টাইম শুরু হইতাছে এখন। টাইম শুরু হয়ে গেছে দর্শক। এটা হাত দেওয়া যাবে না তো, হাত দেওয়া যাবে না। 6 7 8 ফুলে নাকি ফুলবে না 11 দেখাও দর্শকদের দেখাও। বেলুন তো ফুলা 15 সেকেন্ড হয়ে গেছে। 15 সেকেন্ড হয়ে গেছে। এই না হাত দাও কে তুমি? হাত না দিলে বেলুন নাইমা পড়ে। দেখা যাক। অলরেডি 25 সেকেন্ড। এই হাত দিয়ে তুমি ফাটাই দিবা তো, এটা তো হইব না। হায় হায়, দেখা যাক। ফাইটা যাবে মনে হইতেছে, এখন মনে হইতেছে ফাইটা যাবে। 35 সেকেন্ড হয়ে গেছে। কাজ হবে না। হ্যাঁ রে, ফাটলো। এই ফাটলো। এই নিচ থেকে হাত ছড়াও। ফাটে না কেন? এটা না বোমা হইতাছে। হাওয়া আবার ছাইরা দিতেছে গাদা। অলরেডি 50 সেকেন্ড হয়ে গেছে। ফাইটা যাবে, তাই কান ছাড়তে পারতাছি না। হায় হায় রে। আর জোরে ফুদাও, কি আস্তে ফুদিতেছো? দর্শক হায় 1 মিনিট 1 সেকেন্ড সময়। এটা তো বেলুন এখন আমি 1 মিনিট 1 সেকেন্ড মনে রাখো। এটা তো বেলুন ফুলাইলাম না, মনে হয় মিসাইল ফাটাইলাম রে। বাবা রে বাবা, তোমার সময় শুরু হচ্ছে এখন। সময়টা শুরু হয়ে গেছে। আমি একটা থিয়া ফুলাইছি। এই তুমি দুই দিও, তুমি দুই হাত দিয়ে ধরছো। আমি এক হাত সময় কিন্তু আবার নতুন করে শুরু হইতেছে না, সময় কিন্তু বাড়তে আছে। দেখা যাক গাইস। এই তো 16 সেকেন্ড 17 সেকেন্ড হয়ে গেছে। ফাটে নাকি রে? বাতাস কোন দিক যাবে গাইস? 25 সেকেন্ড 27 সেকেন্ড। মিঠন ভাই ফাটলো। আমারটা তাড়াতাড়ি ফাটলো। 34 35 অলরেডি 40 সেকেন্ডের কাছাকাছি চলে আসছে। আরো বড় ফাটলো। এই যে 1 মিনিট 50 সেকেন্ড হয়ে গেছে গাইস। 53 সেকেন্ড 1 সেকেন্ড একটু বেশি ওভার হয়ে গেছে। 53 সেকেন্ড। এখন দেখি আমার 52 সেকেন্ডের টাইম করতে হবে। আমি পাবো। দর্শক কমেন্ট করেন কে পাবো। আমি তোমার থেকে আমি এগিয়ে আছি। আরে আবার দে। আমি 1 2 3 3 শুরু। দেখা যাক। আমি কিন্তু 53 সেকেন্ড মনে রাখো। তো বেলুন ফুলাই না মনে যায়। আরে আকর্ষণীয় পুরস্কার আর আকর্ষণীয় শাস্তি, কঠিন শাস্তি হবে আজকে। কঠিন ম্যাচ দিম আজকে ভাই তোমার। অলরেডি 15 সেকেন্ড হয়ে গেছে। 15 সেকেন্ড। কমেন্টে জানান কতবার কে আগে ফাটাবে। ফাটলো। শাস্তিটা বের করলাম। শাস্তি এটা দিয়ে মাইর হবে, মাইর। এটা ফুটে না কে? 40 সেকেন্ড হয়ে গেছে দর্শক। অলরেডি মায়ের মান খাইলা রে ভাই, মায়ের মান খাইলা। ফাটবে না। এখন ফেটে দেবো। দর্শক 50 সেকেন্ড হয়ে গেছে। 52 তার মানে উইনার হয়ে গেছি আমি। আমি উইনার পাওয়া গেছে। এখনই পাওয়া গেছে, কিন্তু শাস্তির পরটা 1 মিনিট 2 সেকেন্ড এদিকে দিছি। না হয় না এটা 2 সেকেন্ড। দর্শক আপনারা দেখেন আমার গোপালটা পুড়ে গেছে। এখন আমি দুর্নীতি করে পারলাম না। আস্তে দিবা। আগে আমার পুরস্কারটা আমি বুঝে নেই। এটা হচ্ছে আমার পুরস্কার। আর আমাকে মার দিয়া এটা দিয়ে এখন আমার বাড়ি দেওয়া হবে। দাও। 1 তোমরা দুর্নীতি করছো। 3 করা মাই করা। একজনের পর একজন দিলে একজনের দিতে আগুন হবে, আগুন। বুম হবে। ভাইছি দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।